হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আমরা সবসময় দেখে থাকি যে আইকিউ আমাদের মাঝে সবসময় ভ্যালু ফর মানি প্রোভাইড করা ফোনগুলো লঞ্চ করে থাকে। আর এবার আইকিউ তাদের আইকিউ 9 সিরিজের সাকসেসর আইকিউ 10 সিরিজ অফিসিয়ালভাবে এই মাসের 26 তারিখই লঞ্চ করতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা আইকিউ 10 সিরিজের সবথেকে দুর্দান্ত যে ফোনটি হতে যাচ্ছে আইকিউ 10 প্রো, এই ফোনটি নিয়ে ফুল ডিটেলস আলোচনা করব। এই ফোনটিতে কি দুর্দান্ত স্পেসিফিকেশন দিয়ে নিয়ে এসেছে আইকিউ এবং এই ফোনটির দাম কত রাখা হবে, আর এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে কবে লঞ্চ হতে পারে। সো এই ফোনটি সম্পর্কে ফুল ডিটেলস জানতে হলে, বিশেষ করে যারা কম দামে দুর্দান্ত একটি ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান, তারা অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমে আসা যাক এই ফোনটির লুকো ডিজাইনে। এই ফোনটির লুকো ডিজাইনে কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, আর এর ক্যামেরা বাম্পটি হলো একটি স্কোয়ার শেপের ক্যামেরা বাম্প। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে গ্লাসের প্রোটেকশন এবং এই ফোনটির সামনে দেওয়া হয়েছে একটি মিডল পাঞ্চল কাটিং সেলফি ক্যামেরা। এর ডিসপ্লেটি হলো একটি কার্ভ ডিসপ্লে। সো এই ফোনটির লুকো ডিজাইন কিন্তু আমার কাছে ওভারঅল ভালো লেগেছে। তবে এই ফোনটির নিচের দিকে থাকছে ইউএসবি টাইপ সি, এখানে কোনো 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক থাকছে না। তবে এই ফোনটির লুকো ডিজাইন আরেকটু চাইলে বেটার করতে পারতে আইকিউ, কেননা আইকিউর এই সিরিজের ফোনগুলো সাধারণত ফ্ল্যাগশিপ ফোন হয়ে থাকে, তাই এখানে আমার মনে হয় আরেকটু নতুনত্ব নিয়ে আসা উচিত ছিল আইকিউর পক্ষ থেকে। এবারে আসা যাক এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটিতে ডিসপ্লের জন্য দেওয়া হয়েছে 6.78 ইঞ্চি মাপের একটি এলপিটিও 3 অ্যামোলেড ডিসপ্লে উইথ 120 হার্টজের রিফ্রেশ রেট, আর এই ডিসপ্লেটি HDR10+ সাপোর্টেড। এই ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হলো 500 নিটস, আর এই ডিসপ্লেটির পিপিআই ডেন্সিটি হলো 518, যার ফলে আপনি ডিরেক্ট সানলাইটও এই ডিসপ্লেতে আপনি দুর্দান্তভাবে উপভোগ করতে পারবেন। বিশেষ করে সানলাইটও ব্রাইটনেসের তেমন কোনো ঘাটতি পাবেন না। আর যারা গেমার আছেন তারাও এই ফোনটির ডিসপ্লেতে দুর্দান্ত গেমিং করতে পারবেন, কেননা এখানে 120 হার্টজের রিফ্রেশ রেট থাকার ফলে এই ডিসপ্লেতে গেমিংয়ের সময় বাটার স্মুথ পারফরমেন্স পাবেন। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 15 মেগাপিক্সেলের, সাথে দেওয়া হয়েছে 14.6 মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স। এই লেন্সটি দিয়ে আপনি 3x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন এবং সর্বশেষ পেয়ে যাবেন একটি 50 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এই লেন্সটি দিয়ে আপনি 150 ডিগ্রি পর্যন্ত আল্ট্রা ওয়াইড ভিউ পেয়ে যাবেন। সো এই ফোনটির ক্যামেরা সেকশন কিন্তু এক কথায় দুর্দান্ত হতে যাচ্ছে এবং এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি 4K এবং 8K পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এখানে দেওয়া হচ্ছে ওএসএস সাপোর্ট, যার ফলে আপনি নড়াচড়া অবস্থায় স্টেবিলাইজ ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে দুর্দান্ত মানের ফটোগ্রাফিও করতে পারবেন। এখানে দেওয়া হচ্ছে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, এই ক্যামেরাটি দিয়েও আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে দুর্দান্ত মানের সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পাওয়ারের কথা বলতে গেলে এখানে দেওয়া হচ্ছে স্ন্যাপড্রাগনের এই বছরের সবথেকে লেটেস্ট প্রসেসরটি। এই প্রসেসরটি হলো স্ন্যাপড্রাগনের 8+ জেন অন প্রসেসরটি। এই প্রসেসরটি 4 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসপাল 9-এর মতো গেমগুলো হাই সেটিংসে আল্ট্রা মোডে স্মুথলি প্লে করতে পারবেন কোনো প্রকার ল্যাগিং ইস্যু ছাড়া, সাথে দুর্দান্ত মাল্টিটাস্কিংও করতে পারবেন। এই ফোনটিতে সিকিউরিটির জন্য দেওয়া হয়েছে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই সেন্সরটি অত্যন্ত ফাস্ট হতে যাচ্ছে এবং এখানে দেওয়া হয়েছে LPDDR5 র্যাম, সাথে দেওয়া হয়েছে UFS 3.1 স্টোরেজ, যার ফলে এই ফোনটি র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টও কিন্তু দুর্দান্ত ফাস্ট হতে যাচ্ছে। এই ফোনটি 3টি র্যাম ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে। এর বেস ভেরিয়েন্টটি হলো 8/256 GB, মিডল ভেরিয়েন্টটি হলো 12/256 GB, আর টপ ভেরিয়েন্টটি হলো 12/512 GB। তবে এই ফোনটিতে কোনো ডেডিকেটেড মেমোরি কার্ড স্লট দেওয়া হয়নি, আর এটা না দেওয়াটাই স্বাভাবিক, কেননা কোনো ফ্ল্যাগশিপ ফোনে সাধারণত মেমোরি কার্ড স্লট দেওয়া হয় না। যদি মেমোরি কার্ড স্লট দেওয়া হয় তাহলে এই ফোনগুলোর স্পিড কিছুটা কমে যাবে এবং এই ফোনটি 2টি কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই ফোনটিতে ব্যাটারির জন্য দেওয়া হয়েছে 4700 mAh একটি ব্যাটারি, সাথে দেওয়া হয়েছে ওয়ার্ল্ডের ফার্স্ট 200 ওয়াটের ফাস্ট চার্জার।
কোম্পানি ক্লেম করছে এই চার্জারটি দিয়ে আপনি 10 মিনিটের মধ্যেই 100% চার্জ করে নিতে পারবেন। আর এই চার্জারটি এই ফোনটির মাধ্যমে সর্বপ্রথম মার্কেটে লঞ্চ করেছে আইকিউ। এর আগে অন্য কোনো ফোনে 200 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়নি। এই ফোনটিতে দেওয়া হয়েছে 50 ওয়াটের একটি অলওয়েজ চার্জিংয়ের সাপোর্ট এবং এখানে পেয়ে যাবেন 10 ওয়াটের রিভার্স চার্জিংয়ের সাপোর্ট। এবারে জানিয়ে দেব এই ফোনটি কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ হতে পারে আর এই ফোনটির দাম কত হতে পারে। এই ফোনটি বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হবে না, তবে এই ফোনটি আনঅফিসিয়ালভাবে বাংলাদেশের মার্কেট থেকে কিনতে পারবেন। আর এই ফোনটি ইন্ডিয়ান মার্কেটে নেক্সট মান্থেই অর্থাৎ আগস্টের শেষের দিকেই অফিসিয়ালভাবে লঞ্চ হবে। আর এই ফোনটির দাম হবে ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে 60,000 রুপির মধ্যে এর বেস ভেরিয়েন্টটি, অর্থাৎ 256 জিবি ভেরিয়েন্টটি। তবে এই ফোনটি বাংলাদেশের মার্কেটে আসলে এর আনঅফিসিয়ালভাবে বেস ভেরিয়েন্টটির দাম হবে 70 থেকে 72,000 টাকার মধ্যে। যাদের বাজেট 70 থেকে 72,000 টাকার মধ্যে এবং এই বাজেটের মধ্যে সবথেকে বেস্ট একটি ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান, তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতে পারেন। কেননা এই ফোনটিতে দেওয়া হয়েছে এবছরের সব থেকে বেস্ট ফ্ল্যাগশিপ প্রসেসর, সাথে পেয়ে যাবেন ওয়ার্ল্ডের ফার্স্ট 200 ওয়াটের ফাস্ট চার্জার। এই ছিল iQOO 10 Pro এই ফোনটির একটি রিভিউ। আই হোপ ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।